গ্রাম বাংলার দরিদ্র বিমোচনের জন্য ছাগল কিন্তু খুব বড় ধরনের একটা ভূমিকা পালন করে থাকে। সেই ছাগল যদি একটু ভালো মতো ম্যানেজমেন্ট করা যায়। এখন আমরা স্ক্রিনে এক চাচা মিয়াকে দেখতে পাচ্ছি। সুপ্রিয় দর্শক, এর আগে কাকতালীয়ভাবে চাচা মিয়ার সঙ্গে দেখা হয়, তারপরে তার সঙ্গে অল্প কিছুক্ষণ আলাপ হয়। তাতে বোঝা যায় যে তিনি দীর্ঘদিন যাবতে ছাগল পালন পেশার সাথে সম্পর্কিত। হ্যাঁ, ওনার প্রায় 30-40 বছর ছাগল পালন করতেছে, মানে বিশাল বড় লং টাইমের একটা অভিজ্ঞতা তার ভিতরে আছে। সুপ্রিয় দর্শক, আমরা কথা বলছি চাচা মিয়ার সঙ্গে কীভাবে ছাগল পালন শুরু হলো, এখন বর্তমান কী পরিস্থিতি, আর এখান থেকে যারা আমাদের বাংলাদেশের বেকারত্ব দূরকরণ নিয়ে আমরা কাজ করছি, এখান থেকে কী ধরনের সুপরামর্শ রয়েছে সে সম্পর্কে কিন্তু আজকের এই ভিডিও পর্বটি সাজানো হয়েছে। অবশ্যই কথা বেশি না বাড়িয়ে অবশ্যই পুরো ভিডিওটি দর্শক ভাইদের প্রতি অনুরোধ করছি, শেষ পর্যন্ত থাকবেন। আমরা কথা বলছি চাচা মিয়ার সঙ্গে। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। কথা জোরে বলে না? কেমন আছেন আপনি চাচা মিয়া? ভালোই আছে। ভালো আছেন। ছাগল আজকে এই পরন্ত বিকেলে মাঠে রাখতেছিলেন না? হ্যাঁ, সকালের থেকে বিকাল পর্যন্ত খাওয়া দাওয়া শেষ হয়ে গেছে, বাড়িতে যাবো আর কি। বাড়িতে যাবেন মানে শেষাংশে চলে এসেছেন। তো চাচা মিয়া, আমরা কথা বলবো আজকে আপনার সাথে গত দিনের মতোই। তো ছাগল পালন শুরু হয় আপনার কিভাবে, মানে কিভাবে চিন্তা ভাবনা আসে ছাগল পালন? যখন 25 বছর বয়স হয়, তখন 18 বছর বয়স হয়, তখন গন্ডগোলের সময়। গন্ডগোল বলতে ওই যে পাকিস্তান বাংলাদেশের সাথে। সেই সময় আমার 18 বছর বয়স, 25 বছরে বিয়ে করি, 26 বছরে আমি একটা ছাগল কিনি। তাতে অনেক ছাগল হয়। তারপরে সেটা ছাগল মেয়ে বড় হয়ে গেল, বিয়ে দিলাম। এখন বর্তমান 23-24টা আছে। তার মানে আপনি পাকিস্তান পিরিয়ড থেকে ছাগল পালন করতেন? হ্যাঁ, পাকিস্তান পিরিয়ড থেকে ছাগল পালতেছি। ও আচ্ছা। চাচা মিয়া, আপনি কি ওই সময় তৎকালীন সময়ে যে যুদ্ধটা সংগঠিত হয়েছিল সেখানে আপনি কি কোনো ভূমিকা আছে বা অবদান রাখছিলেন, যে আমরা মুক্তিযুদ্ধ বলে যেটা জানি? না, সেটা আমি জানি না। না, যাইনি। আপনারা কয় ভাই সংখ্যায় ছিলেন? আমরা 4 ভাই ছিলাম, 3 বোন ছিলাম। ও আচ্ছা, মায়ের বেশি আদরে ছিলেন, যে জন্য যুদ্ধে যাইতে দেয় নাই না? না, যাইতে পারেনি। জান নাই। আচ্ছা, কথা হচ্ছে খুব কষ্টের দিন কাটিতে হয়েছে তখন, খুব কষ্ট, অভাব সেই রকম, খাওয়া না খাওয়া দিন চলে গেছে। এখন আর আমার কষ্ট নাই, আলহামদুলিল্লাহ। আচ্ছা, আমি এখন বর্তমান কতগুলো ছাগল আছে বললেন? এখন হলো 24টা ছাগল আছে। আমরা একটু পিছাবার কথা বলবো। 24টা ছাগল আছে। এখন বাচ্চা আছে কতগুলো? বাচ্চা আছে 9টা বাচ্চা আছে। চাচা মিয়ার সংসারে কে কে আছে পরিবারে? এখন আমরা দুইজনই। ছেলে মেয়ে সব বিয়ে দিছি। বিয়ে দেওয়ার পরে এখন মনে করেন যে দুইজনই আছি, আর সংসারে কেউ নাই, সব আলাদা। ছেলে 2জন, মেয়ে 2জন। মেয়ে বিয়ে দিছি, ছেলে বিয়ে করেছে, যার যার মতন সেই আছে। ছেলে মেয়ে কি নিয়মিত দেখাশোনা করে, দেখভাল করে? যদি সাধ্য শক্তি জোটে করে, না হলে নাই। আপনারও সেরকম? না, আমার অত ঠেকাও হয় না, আমি চাইও না তাদের কাছে। ছাগল মানে কিভাবে পালন করতেছেন? এখন শীতকাল যাচ্ছে, শীতকাল আপনার সকাল টু সন্ধ্যা কিভাবে ম্যানেজমেন্ট করতেছেন সেটা বলবেন? সকালের থেকে সন্ধ্যা পর্যন্ত খাওয়ার তালাই আছে, টুক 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 করে খায়। খাওয়ার পরে ছাগল পালন করেন? আমি এইভাবে একেবারে লালন পালন করি, এর চাইতে উঠতে যায় না। আচ্ছা বলেন, সকালে কখন নিয়ে আসেন? সকালে 10টায় নিয়ে আসি, আর আসরের সময় বাড়িতে চলে যাই। আসরের সময়? হ্যাঁ, সারাদিন এরকম মাঠে? সারাদিন এরকম মাঠে চড়িয়ে বেড়ায় খায়। তো মাঠেই কি, এখানে মাঠে নামাজ কালাম কি মাঠেই হয় নাকি? হয় না, এরকম তালে পরিস্থিতি। আপনি কি জানেন আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছাগল পালন করতেন? শুনেছি, কিন্তু দেখি নাই। ও আচ্ছা। হ্যাঁ, তিনি কিন্তু এরকম আপনার মতো এরকম ছাগল, দুম্বা, মেষ পালক ছিলেন। তো তিনি হচ্ছে এরকম চড়াইতেন। তো সেক্ষেত্রে আপনি কি কেমন লাগে আপনার ছাগল পালন? আমার কাছে খুব ভালো লাগে। ভালো লাগে না? হ্যাঁ, একজন কয় গরু পালের পারেন না, আমি গরু পালি না এই উদ্দেশ্যে যে একটা গরুর দাম নিম্নে 1 লাখ টাকা। আমার হয়তো 20,000 10,000 টাকার দরকার। এখন হয় গরু বেচলে ফেরে 1 লাখ টাকার গরু বেচা লাগবে, 10-20 হাজার টাকার জন্য আমি ওই 1 লাখ টাকার গরু বেচতে চাই না। আমার এনে 2টা ছাগল বেচলে আমার হয়ে গেল, আর রয়ে গেল। তো চাচা মিয়া, এই জন্য বেচি ছাগল মানে এখন প্রোডাকশন বাচ্চা, আপনার ছাগল বাচ্চা দেয় কতগুলো করে? বাচ্চা দেয় 2টিও দেয়, 3টিও দেয়, একটাও দেয়। দেয়? হ্যাঁ, মানে
ঠিক ঠিকানা নাই। ঠিক ঠিকানা নাই। তবে আপনার ছাগলগুলো সবগুলো কোন জাতের ছাগল বেশি? ওটা হলো আল্লাহর দান, আমার কাছে সব রকমই আছে। দেশি জাতেরই বেশি মনে হয় না? আমার আছে হলো আপনার, আমার আছে করস আছে, করস, হ্যাঁ করস আছে আপনার, Black ইয়া Bengal তোতা আছে। তোতা আছে, আর আছে ইয়া আপনার কি মনে আসতেছে না, ওই সাদাটা কি জিনি মনে আসতেছে না। ব্ল্যাক বেঙ্গল? না না না, ওটা হ্যাঁ ওটার মনে আচ্ছা, আসতেছে না, যাই হোক এখন। দোসা মিয়া, দীর্ঘদিন যাবত আপনি ছাগল পালনের একটা অভিজ্ঞতা, তাই না? হ্যাঁ অভিজ্ঞতা আছে। আসলে এখানে কি বোঝা যায়, এটা ছাগল পালন আসলে তো লাভজনক? হ্যাঁ আসলেই লাভ আছে, কিন্তু যদি বৃত্তি পালন করা যায়, হ্যাঁ। বর্ষা মাস আসলে খুব ক্রাইসিস হয়ে যায়। বর্ষার সময় হ্যাঁ, আগাম ঘাস প্রস্তুতি হিসেবে কি নেন, হ্যাঁ কিরকম পদক্ষেপ নেন? ঘাস পায় না, ওই যতটুক পারি এতটুকু আমি করি, ও আচ্ছা, ডাল ফাল ভাঙিয়ে চুড়ে এটা সেটা করে যখন চলি, ও আচ্ছা। ও বাঁচানোর চেষ্টা করি। ছাগল রোগ ব্যাধি সেরকম কি কি আমার শীতকাল? না, শীতকাল হলে আমার বেদি নাই, একটা ঠান্ডা লাগে, সর্ষের তেল দেয় মাথায় আর ঠান্ডা ছাড়িয়ে যায়। আর সারি দেয় না? হুম। একদম সরিষার তেল দিলেই একবার সর্ষের তেল দিলে ফেরেই বাহ। আমার। তো চাচা ভাই, আমরা জানি যে প্রাণী সম্পদ অফিস আছে প্রত্যেকটা উপজেলায়, সেখান থেকে যে ধরনের সহযোগিতার কথা, সে আপনি কি কোনো ধরনের সাহায্য সহযোগিতা এই করোনার সময় পেয়েছেন? না, করোনার সময় আমি কিছুই পাইনি, আমার মেলা বরকি মারা গেছে, 6টা চুরি করে লিছে, ইয়া 28টার ভিতর 6টা চুরি করে লিছে, আর কত আর গেছে কয়টা চুরি করে বেঁচেছে। নিল বাড়ি থেকেই? না, এইবার বর্ষা, ওপার বর্ষা হয় না, বাজারে নিয়ে যায়, হয়তো প্রয়োজন খায় মরে যায়, হয়তো নানান রকম জিনিস ফালায়, সেইটা বিষাক্ত পদক হয়ে যায়, আমরা টের পাইনি, ওইটা খায় মরে যায়। ও আচ্ছা। এখন এইভাবে রাহি। তো এখন ওই যে প্রাণী সম্পদ অফিস থেকে যে একটা ঘর দেওয়া হয়েছে, সেখান থেকে আমরা তো বাড়িতে যাও দেখলাম যে হচ্ছে সেখানে সংযোজন করছেন আপনি নিজে, দিয়েছেন সরকারের থেকে ঘর দিছে, নামে ঘর, নামে কাজে না। সেটা তো দেখলাম বুঝা গেল। হ্যাঁ, নামে না, নামে কাজে না। তো যাই হোক, যা দিছে আমার মিস্ত্রি খরচ পর্যন্ত আমার দেওয়া লাগে, এই তো সরকার দিছে আমার ঘর। মানে বিষয়টা হাস্যকর, একদিকে দুঃখজনক, হ্যাঁ। একদিকে হাসিও পায়। হ্যাঁ, যেমন একটা পরিস্থিতি এখানে। মনে করেন 1000 টাকা দিলাম হলো মিস্ত্রি, হ্যাঁ আবার খুঁটি দিলাম 4 দিয়ে। হ্যাঁ, ওই যে ঘাসে লাগতেছে। হ্যাঁ হ্যাঁ তো আপনি চাচা মেয়ে দেখলাম ছাগলের নাম ধরে ডাকলে ছাগল আপনার কাছে হ্যাঁ হ্যাঁ কাছে আসে। আসে না? হ্যাঁ হ্যাঁ তো আবার ওই যে আপনি একটা মানে ধমক দিলেই হ্যাঁ, তারা হচ্ছে দমক দিলে ফেরে সে না আর যায় না, চলে আসে ঘুরে। ঘুরে চলে আসে না? হ্যাঁ হ্যাঁ, ঘুরে চলে আসে। তো আচ্ছা চাচা মেয়ে, আপনি ছাগল বিক্রি করেন কিভাবে? বিক্রি করে যখন ঠেকা হয় তখন বেশি। ঠেকার সময় বিক্রি করেন না? হ্যাঁ, তাছাড়া বেশি না। আচ্ছা, এখন বর্তমান কতগুলো ছাগল আছে প্রেগনেন্ট? এখন তো 22টা থাকা, 23টা থাকার কথা। বাচ্চা আর দিয়েছে অলরেডি, যে ছোট ছোট যে বাচ্চাগুলো দেখতে হ্যাঁ, বাচ্চা দিয়ে 22-23টা আছে। টেস্টে আছে। হ্যাঁ, তো এখন শীতকাল, সেরকম মানে আপনার ছাগলের কি রোগ ব্যাধি আছে? না, রোগ ব্যাধি নাই আমার ছাগলের। এই যে খাওয়া শেষ, এখন খাওয়া শেষ, এই যে বাড়ির দিকে যাচ্ছে, হ্যাঁ হ্যাঁ। বুঝছেন। তো চাচা মিয়া, হ্যাঁ, আচ্ছা এদিকে তাকান, হ্যাঁ। এদিকে তাকান। দর্শক বাইরে অনেকেই গত পর্ব আসলে একটু সমস্যা, মানে আমাদের যান্ত্রিক ত্রুটির কারণে আমরা ভিডিওটি পাবলিশ করতে পারিনি। আপনার কাছ থেকে যদি কেউ ছাগল কিনতে চায়, বা বাইরে থেকে কেউ যদি ছাগল কিনতে আসতে চায় আপনার বাসায়, সেক্ষেত্রে তো বাড়ি থেকে ছাগল বিক্রি করবেন। হ্যাঁ, তো আপনার ছাগল কি রকম দামের মধ্যে আছে? তাও যদি এত থেকে এতর মধ্যে একটা অ্যামাউন্ট বলবেন তো, যেই দামের মধ্যে আমরা এখান থেকে ছাগল নিতে পারবে কেউ নিতে চাইলে। মনে করেন আছে 4 রকম, এখন একটার এক দাম। মানে আলোচনা সাপেক্ষে যেটা হয় হ্যাঁ সেটা হ্যাঁ না? হ্যাঁ, আলোচনার মাধ্যমে যেটা হয় সেইটা সেটা। ব্যাস। আমার কাছে আছে 3 দাম। 3 রকম না? হুম, দেশি ক্রস, তুতার ক্রস, আরো বিভিন্ন জাতের, তাই না? হ্যাঁ, তো কৃমির ওষুধ কতদিন পর পর আপনি ছাগলকে দেন? 6 মাস পর পর দেই। 6 মাস পর পর দেন? হ্যাঁ। দেওয়ার তো নিয়ম আমরা জানি 3 মাস পর পর। না, আমি 6 মাস পর পর দেই, আমি না জানা স্বরূপ দেই। আচ্ছা, আমি জানি যে বরকে এখন গাগা যাচ্ছে, হ্যাঁ হ্যাঁ। হয়তো এই যে বরকিটি শুয়ে আর উঠতে পারলো না, ওই বরকিটি শুলে আর উঠতে পারলো না, হ্যাঁ হ্যাঁ। এখন এই কৃমির বড়ি ভিটামিন এই সমস্ত খাওয়ায়া তবে গাগা এখন একটু লড়াচড়া করতেছে। একটু লড়াচড়া করতেছে। হ্যাঁ, তো চাচা মিয়া, প্রতি বছরে কিরকম একটা মানে মানে মনে করেন যে প্রতি বছর এই যে 9টা হয়েছে, আপনার 23টার ভিতর 9টা হয়েছে, আর 9টার একটা দাম ধরেন বড় হলে কত হবে? এই 2জন মানুষ খাই এই 9টা বেচলে ফেরে
আলহামদুলিল্লাহ, মানে হ্যাঁ। মানে বছরের বাৎসরিক হিসাব করলে প্রায় 2-2.5 লাখ টাকার মতো একটা অ্যামাউন্ট আসে। হ্যাঁ, তা তো অবশ্যই আসে। ছাগলগুলো কি হাটেই বিক্রি করেন নাকি কিভাবে বিক্রি করেন? হাটে তো বেশি, হাটে ছাড়া তো আর কোনো ব্যস্ত ব্যাপারই ছাগলের আসে এই না। খামার নিয়ে আর কি চিন্তা ভাবনা আছে? ছাগল খামার বড় করবেন? বড় তো করবে চাই, গরিব মানুষ, এতরে টাকা পয়সা নাই, এখন কি দিয়ে কি করবো কোন? একটা যে সরকারে মনে করলাম সরকার এখন 12-13 হাত দেবেনি, পাটাতন করে দিলে আমি কেরমে বাড়া চলে যাবো। সরকার এমন কবুতরের ঘরের মতো। হ্যাঁ, এমন একটা ঘর দিছে সরকার যে সে ঘরে মানে দেখা যায় যে 10-12টা বরকে থুলি ভরে যায়। এই তো অবস্থা। চাচা ওই যে ওই ছাগল, যে সাদা যে ছাগলটা দেখতে পাচ্ছি, এইটা হলো জার্সি, মনে আসিল না? এইটা হলো জার্সি। জার্সি। হ্যাঁ, এই ওটার দেখতেছি বাট অনেক, মানে দুধের ছাগল মনে হচ্ছে। হ্যাঁ, ওটা দুধ আছে, দুধ আছে। ওর বাচ্চা কয়টা করে দেয়? দুধ সবটাই আছে, বুঝছেন? হ্যাঁ, হ্যাঁ। কিন্তু কেক দেখা যায়, কেক দেখা যায় না। ও আচ্ছা। হ্যাঁ, এই যে এই হয়েছে বাপ। এইটা হলো জার্সি, মনে আসিল না? আর এই লালটা হলো তোতা, এই যে কালাটাও তোতা, ওই যে সাদাটা তোতা, এই যে পাহাড়াটা তোতা, বুঝছেন? ও আচ্ছা। এই যে এইটা জার্সি সাদাটা, জার্সি ছাগলগুলোর বাচ্চা কিরকম হয়? ওই একই, 2-3 কিন্তু একটা ওই যে নাম্বা দেখতেছেন ওইটির একটা করে বাচ্চা হয়। একটা করে হয় না? হ্যাঁ, ওর মাও আসলে বিরাট নাম্বা। তো চাচা মিয়া, এই ছাগল খামার নিয়ে আর আপনার কি পরিকল্পনা আছে? ছাগল কি আরো বাড়াবেন? ছাগল তো বাড়াবোই, কিন্তু আমার যে রাহার জায়গা নাই বাবু। রাহার জায়গা নাই? হয়, বাড়াইতে মন চায় কিন্তু। হ্যাঁ, মন চায়, খুব মন চায়, কিন্তু আমার তো এই যে জায়গা যে নাই, পাগার আছে, মাটি কাটবো, এই টাকাটাই নাই। তাই? হ্যাঁ। তাহলে এখান থেকে ছাগল কিছু বিক্রি করেন। বিক্রি তো করবোই, যে বরিয়ে গেছে আবার ময়ায়, ছাগল বুঝছেন? কি কখনো কুরবানি জবাই টবাই দিয়ে খেয়েছেন? না, এমনি খাইছি। খাইছেন? হ্যাঁ, একটু সমস্যা দেখা দিলে তখন? হ্যাঁ, একটু সমস্যা হলে এবারে দেয় যে নাই, বাঁচার সম্ভাবনা নাই, তখন নিজে বেঁচেও না, তখন ছাগল মায়া লাগে না? এত কষ্ট করে পালে। সেই মায়া লাগে না, মানে বেশি মনে করে না। বেশি হয় না। হ্যাঁ, এর একটা আনন্দ আছে, আনন্দ আছে, অন্যরকম আনন্দ। অন্য রকম, মানে কি আমার মনেই করে না যে আমি বরকে বেশি। তো এরকম একটা ঘটনা বলেন তো আপনার। আমার এখন কথা হলো যে দর্শক বিন্দু যদি আবাদ করতে চায়, হ্যাঁ। ইচ্ছুক, তাহলে আপনারা করতে পারেন, এটা নিঃসন্দেহে লাভজনক। নিঃসন্দেহে লাভ। লাভজনক। কারণ আমার এবার 9টা হয়েছে, 9টা হিসাব করেন 4000 টাকা করে হলে কত হয়? 36,000 টাকা। 36,000 টাকা, 2জন মানুষ খাওয়া ফুরিয়ে পারবো? গরুর পাড়া পারবো না, সারা বছর চলে আপনারা যাবে। যে বললেন যে জমি, মানে একটু জমি পুকুর আছে, সেখানে একটু ভরাট করা দরকার। একটু তাই না? ভরাট করার দরকার। ওইটুকু ভরাট করলে আপনি আরো বড় করতে হ্যাঁ, পারবেন। ঘর আমি বড় করে দিব, মাচাল করে দিয়ে পারলে এবার আরো ভালো। তো আপনি কি সরকারি ভাবে সহযোগিতা চান একটু, মানে এই যে প্রাণী সম্পদ অফিস থেকে যদি তারা একটু হ্যাঁ, তারা যদি হেল্প করে আমি পারবো। পারবেন না? হ্যাঁ, পারবো। তো আমরা এই বিষয় নিয়ে অবশ্যই প্রাণী সম্পদ অফিসের স্যারদের সাথে কথা বলবো। আপনি একজন আচ্ছা, প্রবীণ, যাতে আপনাকে দেখে মানুষ আরো উদ্বুদ্ধ হয়। তো চাচা মিয়া, আপনার সাথে অনেকটুকু সময় কাটিয়ে ফেলেছি, হ্যাঁ, অনেকটুকু কথা বললাম। আবার দেখা হবে ইনশাল্লাহ খুব আচ্ছা, তাড়াতাড়ি। ইনশাআল্লাহ। বিদায় নিচ্ছে পর্ব থেকে। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।